ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে 4 জেলার অন্তত 130 গ্রাম। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সুনামগঞ্জ। সুরমা নদীর পানি বেড়ে 5 উপজেলায় অন্তত 100 গ্রামের মানুষ পানিবন্দী। পানি বৃদ্ধি অব্যাহত আছে সুরমা নদীতে। বাঁধ ছাপিয়ে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। যোগাযোগ বিচ্ছিন্ন তাহিরপুর সুনামগঞ্জ সড়কে। প্রায় 20টি প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখা হয়েছে। সবচেয়ে বেশি দুর্ভোগে হাওরের নিম্নাঞ্চলের মানুষ। পরিস্থিতি মোকাবেলায় জেলায় 3 লাখ টাকা, 200 টন চাল এবং 3800 প্যাকেট শুকনো খাবার মজুদ আছে। বৃষ্টি আর পাহাড়ি ঢলে বেড়ে চলেছে ফেনীর মুহুরী, কাহুয়া ও সিলোনিয়া নদীর পানি। এরই মধ্যে অন্তত 10 জায়গার বাঁধ ভেঙে প্লাবিত ফুলগাজী ও পরশুরাম উপজেলার 12 গ্রাম। ভাঙনের ঝুঁকিতে আরও কয়েকটি বাঁধ। এদিকে ভারতে ভারী বৃষ্টির কারণে তিস্তা নদীর পানি বাড়ায় খুলে দেওয়া হয়েছে ব্যারাজের 44টি গেট। এতে চরাঞ্চলে প্লাবিত হয়েছে 12 গ্রামের মানুষ। তলিয়ে গেছে পাট, ভুট্টা, বাদাম সহ বিভিন্ন ফসলের ক্ষেত। এতে দিশেহারা কৃষক। বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানাতে এখন সুনামগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকির হোসেন। জাকির, বন্যার ফলে যোগাযোগ ব্যবস্থায় কি ধরনের প্রভাব পড়েছে আর সার্বিক পরিস্থিতি নিয়ে পানি উন্নয়ন বোর্ড কি বলছে? দেখুন, আপনাকে বলি, আমি গত 3 দিনে টানা বর্ষণ এবং অভিযান থেকে নেমে আসে যে পাহাড়ি ঢলের কারণে কিন্তু সুনামগঞ্জের যে জেলার প্রায় 4টি উপজেলার অভ্যন্তরীণ সড়কগুলোতে পানি নিচে নিমজ্জিত থাকে, কিন্তু এই সড়ক দিয়ে যান চলাচল একেবারেই বিচ্ছিন্ন আছে। তো সুনামগঞ্জ থেকে যে গুরুত্বপূর্ণ একটি উপজেলা তাহিরপুর উপজেলা, সেই তাহিরপুর উপজেলা কিন্তু আজকে 4 দিন যাবৎ কিন্তু একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন একটু হয়ে আছে, যার ফলে কিন্তু এই এলাকার প্রায় 2 লক্ষাধিক মানুষের যে যাতায়াত করার একটা সড়ক, সেই সড়কটি কিন্তু নিমজ্জিত থাকায় কিন্তু তারা চরম দুর্ভোগে আসলে তারা দিন কাটাচ্ছেন। এই সড়ক দিয়ে আমরা দেখেছি নৌকা দিয়ে যাতায়াত করতে। আর আপনি যেমনটা বলছিলেন যে পানি উন্নয়ন বোর্ডের বিষয়ে, আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছিলাম, গত রাত্রেও কথা বলেছিলাম। পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী আমাকে জানিয়েছেন যে আগামী আরো 2-1 দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আর যদি 2-1 দিন মুষলধারে যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বন্যার প্রকট আকার ধারণ করতে পারে বলে আমাকে জানিয়েছেন। তো গতকালকে থেকে রাত্রে থেকে আজকে সকাল পর্যন্ত কিন্তু পানি বৃদ্ধি কিন্তু অব্যাহত আছে, কারণ বৃষ্টিপাত এখনো যেহেতু হচ্ছে, সেহেতু সুরমা নদীর পানি গত রাত্রে পর্যন্ত ছিল 58 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, কিন্তু আজকে সকাল পর্যন্ত কিন্তু 65 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যার ফলে কিন্তু সুনামগঞ্জের সুরমা নদীর পানি যেমন বৃদ্ধি পাচ্ছে, যে শাখা নদীগুলো রয়েছে সেই শাখা নদীতে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। শাখা নদীতে পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিন্তু সুনামগঞ্জের যে তাহিরপুর, বিশ্বম্বরপুর, দোয়ারাবাজার, জামালগঞ্জ, এইসব এলাকার মানুষ, প্রায় 100 গ্রামের মানুষ এখন পর্যন্ত পানিবন্দী অবস্থায় আছে। আর এইসব মানুষ যে পানিবন্দী অবস্থায় আসলে মূলত সড়কের ডুবার কারণে, পানি নিচে চলে যাওয়ার কারণে কিন্তু পানিবন্দী অবস্থায় আছে। আর আমরা দেখেছি অনেক গ্রামে অনেক গ্রামের বাসা বাড়িতেও পানি প্রবেশ করেছে। আমরা স্কুলের আঙ্গিনায়, এবং এখন পর্যন্ত আমি প্রাথমিক শিক্ষা থেকে আমি যেটা জেনেছি, এখন পর্যন্ত সুনামগঞ্জের জেলার 10টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পানি প্রবেশ করেছে। ওই 10টা প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু পাঠদান একেবারে অনেকটাই ব্যাহত হচ্ছে। এছাড়াও প্রায় আরো 50টির উপরেও প্রাথমিক বিদ্যালয়ে আঙ্গিনায় কিন্তু পানি প্রবেশ করেছে। এতে করে কিন্তু স্কুল গ্রামের শিক্ষার্থীরা কিন্তু তারা আসতে অনেকটাই পড়েছেন, এবং অভিভাবকরা কিন্তু তাদেরকে আসলে শিক্ষার্থীদেরকে আসলে স্কুলে পাঠাচ্ছেন না, কারণ এই পানির মধ্যে আসলে বন্যা পরিস্থিতি নিয়ে জানছিলাম আপনার কাছে। তো আরো জানতে চাই যে পানিবন্দী মানুষের জন্য প্রশাসন আসলে কি ব্যবস্থা নিচ্ছে? দেখুন, গতকালকে আমরা একটা মিটিং এ, জরুরি একটা সভা ডাকা হয়েছিল জেলা প্রশাসনের পক্ষ থেকে। জেলা ঊর্ধ্বতন কর্মকর্তারা, এখানে সব দপ্তরের কর্মকর্তারাই ছিল। তো এখান থেকে আসলে প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল্লাহ জানিয়েছেন বন্যা মোকাবেলা
করার জন্য সকল প্রস্তুতি তারা ইতিমধ্যে সম্পন্ন করেছে। তো আমাদেরকে জানিয়েছেন তিনি যে এখন পর্যন্ত 2 লক্ষ মেট্রিক টন জিআর চাল এবং প্রায় 4,000 প্যাকেটের শুকনো খাবার এই সুনামগঞ্জের যে বন্যার কবলিত এলাকায় পাঠিয়ে দিয়েছে। যদিও এই খাবার পাঠিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু যে পরিমাণ মানুষ আসলে বন্যা কবলিত হয়েছে তার জন্য আসলে খুবই অপ্রতুল। তো আমি কথা বলেছিলাম একজন স্থানীয় একজন সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের চেয়ারম্যান ফুল মিয়া, তিনি আমাকে বলেছেন যে তার এলাকায় যে পরিমাণ মানুষ বন্যা কবলিত, আর সেই তুলনায় ত্রাণ আসলেই এটা অপ্রতুল। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমি আরেকটা বিষয় জেনেছি, বলেছেন যে যদিও এখন পর্যন্ত যে ত্রাণ দেওয়া হয়েছে সে পরবর্তীতে তাদের কাছে আরো ত্রাণ তারা মন্ত্রণালয়ে চেয়ে আনবেন বলে আমাকে জানিয়েছেন। তো আসলে এই ছিল আমার কাছে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতির সর্বশেষ খবরাখবর। সুনামগঞ্জ থেকে বন্যা পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী। চলে যাচ্ছি পরের খবরে।